তার প্রথমেই আমি ঠাকুর মা এবং স্বামীজির চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। উপস্থিত সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম এবং নমস্কার জানাই। এইরকম একটি শুভ দিনে আমরা এখানে হাজির হতে পেরেছি এবং এরকম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারছি। অনেক বাধা সত্ত্বেও আমরা ঠাকুর মা স্বামীজি আশীর্বাদ প্রাপ্ত যে আমরা আজ এরকম একটি অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি। আমাদের আজকে অনুষ্ঠানটি ভার্চুয়াল। এই অনুষ্ঠানটি তিনটে অংশ নিয়ে তৈরি। প্রথম, ভারতের স্বাধীনতা দিবস পালন, একটি গীতি আলেখ্যর মাধ্যমে চির জাগ্রত ভারত, তারপর বর্ষাবরণ এবং তারপর ভক্তিগীতি সঙ্গীতানুষ্ঠান। এখন আমরা শুরু করতে চলেছি আমাদের ভার্চুয়াল স্বাধীনতা দিবস পালন। গীতি আলেখ্য শুরু হতে চলেছে। আজকে গীতি আলেখ্যর বিষয় চির জাগ্রত ভারত। শুরু হচ্ছে গীতি আলেখ্য। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। ভারতবর্ষ আমাদের দেশ, আমাদের জন্মভূমি, আমাদের মাতৃস্বরূপা। এই পৃথিবীতে যদি এমন কোনো দেশ থাকে যাকে পুণ্যভূমি নামে বিশেষিত করা যেতে পারে, যদি এমন কোনো স্থান থাকে যেখানে মানুষের ভেতর দয়া, ক্ষমা, পবিত্রতা, শান্তভাব প্রভৃতি সদ্গুণের বিকাশ সব থেকে অধিক পরিমাণে হয়েছে, যদি এমন কোনো দেশ থাকে যাতে অধিক আধ্যাত্মিকতা ও অন্তর্দৃষ্টির বিকাশ হয়, তবে নিশ্চিতভাবে বলা যায় তা আমাদের মাতৃভূমি এই ভারতবর্ষ। ঠাকুরে খায় একই অন্ন, আমরা তো
মোর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দনা করি তারে। ধ্যান গম্ভীর ওই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর। হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা, দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা। হেথায় আর্য হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, সব হুন্দল পাঠান মুঘল এক দেহে হলো লীন। পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার। দিবে আর নিবে মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। রণধারাবাহী জয়গান গাহি উন্মাদ কলরবে, ভেদি মোর পথ গিরি পর্বত যারা এসেছিল সবে। তারা মোর মাঝে সবাই বিরাজে, কেহ নহে নহে দূর। আমার শনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর। হে রুদ্র বীণা বাজো বাজো বাজো, ঘৃণা করি দূরে আছে যারা আজও। বন্ধন আসিবে তারাও আসিবে, দাঁড়াবে ঘিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথা একদিন বিরামবিহীন মহা ওঙ্কার ধ্বনি, হৃদয় তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণি। তপস্যা বলে একের অনালে বহুরে আহুতি দিয়া, বিভেদ ভুলিল জাগায় তুলিল একটি বিরাট হিয়া। সেই সাধনার সে আরাধনার যজ্ঞশালা খোলা দিদার, হেথায় সবারে হবে বিলিবারে আনত শিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সেই হোমানলে হেরো আজি জলে দুঃখের রক্ত শিখা, হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লিখা। এ দুঃখ ভবন কর মোর মন, শোনো রে একের ডাক। যত লাজ ভয় কর কর জয়, অপমান দূরে যাক। দুঃসহ ব্যথা হয়ে অবসান, জন্ম লোভিবে কি বিশাল প্রাণ। পোহাই রজনী জাগিছে জননী বিপুলনী রে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এসো হে আর্য এসো অনার্য, হিন্দু মুসলমান, এসো এসো আজ তুমি ইংরাজ, এসো এসো খ্রিস্টান। এসো ব্রাহ্মণ শুচি করিমান, ধরো ভাত সবাকার। এসো হে পতি হোক অপনে সব অপমান ভার। মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গল ঘর হয় নিজে ভরা। সবার পরশে পবিত্র করা তীর্থ নীরে, আজই ভারতের মহামানবের সাগর তীরে। পরম পূজনীয়া আমাদের ভারত মাতা প্রায় 3 শতবর্ষ আবদ্ধ ছিল পরাধীনতার শৃঙ্খলে। তারও বহু পূর্বে প্রায় 600 বছর ভারতবর্ষ ছিল মুসলিম শাসনাধীন। ক্রমে ক্রমে বণিকের মানদণ্ড পরিণত হয় শাসকের নিষ্ঠুর রাজদণ্ডে। শাসন আর শোষণে ভারত মাতার সন্তানদের জীবনকে বিদেশিরা করে তোলে দুর্বিষহ। মানুষের জীবনের কোনো মূল্যই ছিল না শাসকের রক্তচক্ষুর সামনে।
লক্ষ লক্ষ শিশু নরনারীকে জীবন বলিদান করতে হয়েছে শাসকদের বন্দুকের নলে ভারতবর্ষের উন্নতির জন্য। তাই চাই তার স্বাধীনতা। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়? দাসস্থ শৃঙ্খল বল কে পড়িবে পায় হে, কে পড়িবে পায়? কোটি কল্প দাস থাকা নরকের প্রায় হে, নরকের প্রায়। দিনেকের স্বাধীনতা স্বর্গ সুখতায় হে, স্বর্গ সুখতায়। এই কথা যখন হয় মানুষে উদয় হে, মানুষে উদয়। পাঠানের দাস হবে ক্ষত্রিয় তনয় হে, ক্ষত্রিয় তনয়। তখনই জ্বলিয়া ওঠে হৃদয় নিলয় হে, হৃদয় নিলয়। নিভাইতে সে অনল বিলম্ব কিসয় হে, বিলম্ব কিসয়। ওই শুনো ভেরির আওয়াজ হে, ভেরির আওয়াজ। সাজ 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 বলে সাজ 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 হে, সাজ সাজ সাজ। আমাদের মাতৃভূমি রাজপুতনার হে, রাজপুতনার। সর্বাঙ্গ বহিয়ে ছুটে রুধিরের ধার হে, রুধিরের ধার। সার্থক জীবন আর বাহুবলতার হে, বাহুবলতার। আত্মনাশে যেই করে দেশের উদ্ধার হে, দেশের উদ্ধার। কৃতাঙ্গ কোমল কোলে আমাদের উত্থান হে, আমাদের উত্থান। এসো তাই সুখে সবে হইব শয়ান হে, হইব শয়ান। অতএব রণভূমি চলো তরা যায় হে, চলো তরা যায়। দেশহিতে মরে যে তুল্য তার নাই হে, তুল্য তার নাই। মুক্তির মন্দির সোপান তলে ভগবান হলো বলিদান, লেখা ছিল সুজনে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা ছিল সুজনে। বিপ্লবী বন্ধুর রাখবে রানা, বন্দিশালার ওই শিকল ভাঙা। বিপ্লবী বন্ধুর রাখবে রানা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আর, তারা কি ফিরবে আর সুপ্রভাতে? কত তরুণ গেছে আস্তা চলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, আজিও সুজনে। তারা সর্ববল তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। আগে শ্রমের গঙ্গায় কারণ সেই মৃত্যুঞ্জয়ে স্বর্ণচুরি। তারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন বুকে ফোটালো ভাষা। তারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন বুকে ফোটালো ভাষা। আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা তাদের ওখানে। বিজয় লক্ষ্মী দেবে তাদের তলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা ছিল সুজনে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা ছিল সুজনে। শুরু হলো স্বাধীনতার সংগ্রাম। দিকে দিকে তৈরি হলো গোপন সভা সমিতি। শুরু হলো গোপন হত্যাকাণ্ড। শত শত যুব নর নারী জীবন মৃত্যুকে পায়ের বৃত্ত করে এগিয়ে এলেন ভারত মাতাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে। কোন জেলখানা, কোন প্রাচীর, কোন বাধা বন্ধন পারেনি তাদের আটকাতে। পেন ধরলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। প্রকাশ্যে নিন্দা করলেন বিদেশি শাসকের অন্যায় অত্যাচারকে। ত্যাগ করলেন
বিদেশিদের দেয়া নাইট উপাধি। আহ্বান জানালেন বিদেশি দ্রব্য বর্জনে, শুরু করলেন রাখি বন্ধন। আহ্বান জানালেন যুবকদের এগিয়ে আসতে, গানে গানে বললেন সংকটের বিমালাতা নিজেরে অপমান, সংকটের কল্পনাতে করুণা বিমানা। সংকটের বিমালাতা নিজেরে অপমান, সংকটের কল্পনাতে করুণা বিমানা। মুক্ত কর ভয়, আমাদের কাছে শক্তি কর, নিজের কর জয়। মুক্ত কর ভয়, আমাদের কাছে শক্তি কর, নিজের কর জয়। সংকটের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে করুণা বিমানা। সংকটের কল্পনাতে করুণা বিমানা। বিদ্রোহ ঘোষণা করলেন কাজী নজরুল ইসলাম। তিনি ডাক দিলেন হুঁশিয়ারে, দুর্গম গিরিকান্তার মোর দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা খুশিয়া। দুলিতেছে তরি, ভুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাত, আছে কার হিম্মত? কি আছো জোয়ান, হও আগুয়ান, হাকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পারি, নিতে হবে তরি পাস। তিমির রাত্রি মাতৃমন্ত্রী, শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা, খুশি আছে অভিযান। হেলাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথী, দিতে হবে অধিকার। অসহায় জাতি মরিছে ডুবিয়া, জানে না সন্তরণ। কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তি। হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে কঞ্জ, কান্ডারি বড় ডুবিছে মানব সন্তান মোর মা। গিরি সংকট ভীরু যাত্রীরা গুরুবর যাইবার, পশ্চাৎপদ যাত্রীর মনে সন্দেহ জাগিয়া। কান্ডারি তুমি ভুলিবে কি পথ, ত্যাজিবে কি পথমান? ওই হানাহানি তবু জলটানি, নিয়াছ যে মহাভাব। কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর, বাঙালির খুনে লাল হলো যেতা, কাইবের খঞ্জর। ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, ওদের দেশে রবি
আমাদের খুনে রাঙিয়া পুনর্বার হাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান। আসি অলক্ষে দাঁড়াইছে তারা, দিবে কোন বলিদান। আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে প্রাণ। দুলিতেছে দড়ি, ভুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার। সময় যত গড়ালো শুরু হলো ভারতীয়দের প্রতি নির্মম অত্যাচার, অবাধ লুটপাট ও নানান নারকীয় পৈশাচিক কদর্য ব্যবহার। ক্রমশ নামতে শুরু করলো শিক্ষার হার, শুরু হলো অশিক্ষা কুশিক্ষার বিষময় ফল। উৎপাদন হু হু করে কমতে থাকলো। যে প্রাচীন ভারতবর্ষ ছিল বিশ্বের মধ্যে সেরা, তার ৯৫% জনগণ দারিদ্র সীমার অনেক নিচে নামতে শুরু করলো। শুরু হলো এক অন্ধকার যুগে। অবশেষে এইসব অকথ্য অত্যাচারে অতিষ্ঠ হয়ে ভারতবাসী শুরু করলো বুঝে নেওয়ার লড়াই, স্বাধীনতা ফিরে পাওয়ার লড়াই, ভারত মায়ের হারানো গৌরব আর মর্যাদাকে ফিরিয়ে আনার লড়াই, নিজের জন্মগত অধিকারকে বুঝে নেওয়ার লড়াই। রইল কপাট ভেঙে ফেল করে লোপাটে রক্ত জমার শিকল পূজার দর্শনে বেরি। তারা রইল কপাট ভেঙে ফেল করে লোপাটে রক্ত জমার শিকল পূজার দর্শনে বেরি। ওরে ও তোর নিশান দাদা তোর প্রলয় নিশান ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেরি। তারা রইল কপাট ভেঙে ফেল করে লোপাটে রক্ত জমার শিকল পূজার দর্শনে বেরি। গাজরের বাজনা বাজা কে মালিকে এসে ডাকা, গাজরের বাজনা বাজা কে মালিকে এসে ডাকা। বিদায় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, বিদায় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা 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 পাইতে হাসি ভগবান করবে হাসি, স্বর্গরাশি শেখায় সত্য কেড়ে। তারা রইল কপাট ভেঙে ফেল করে লোপাটে রক্ত জমার শিকল পূজার পাষাণে বেরি। ওরে ও পাগলা ভোলা দেরকে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দেরকে প্রলয় দোলা। কারুল গোলা জোরসে দৌড়ে একশো টানে, কারুল গোলা জোরসে দৌড়ে একশো টানে। মার হাত নয় দড়ি হাত কাঁদে দুন্দুবি রাগ ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। তারা রইল কপাট ভেঙে ফেল করে লোপাটে রক্ত জমার শিকল পূজার পাষাণে বেরি। কাল বসে কি কাটাবি কাল বসে কি, রাতে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি। তেরে দেখি ভিমকার আর ওই ভিত্তি নারী, তেরে দেখি ভিমকার আর ওই ভিত্তি নারী। রাতি বার ভাঙরে টানা যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল পারে। তারা রইল কপাট ভেঙে ফেল করে লোপাটে রক্ত জমার শিকল পূজার পাষাণে বেরি। ওরে ও তরু নিশান বাজা তোর প্রলয় নিশান ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর বেরি। তারা রইল কপাট ভেঙে ফেল করে লোপাটে রক্ত জমার শিকল পূজার পাষাণে বেরি। রক্ত জমার শিকল পূজার পাষাণে বেরি, রক্ত জমার শিকল পূজার পাষাণে বেরি। তাই কবি লিখলেন, বলো বীর বলো উন্নত মম শির, শির নেহারে আমারে নত শির ওই শিখর হিমাদ্রির। বলো বীর বলো মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি। ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসনে আরুষ্যে নিয়া। উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজতিকা দীপ্ত জয়শ্রী। বলো বীর আমি চির উন্নতশীল, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস। মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধি, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার। আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলিতের যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরাধরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন।
আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রী, বলবীর চির উন্নত মমসী, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি বহু সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নিতে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলো চঞ্চল ভ্রমকে চমকে পথে যেতে যেতে চকিতে চমকে ইন্ডিয়ারি হিন্দোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলা করি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি এ ধরিত্রী, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর বলবীর, আমি চির উন্নতশীল, আমি চির দুরন্ত দুর্মর, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হেই হরদম ভরপুর মন, আমি হোম শিখা, আমি সাগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ফেলে সূর্য, মন এক হাতে বাঁকা বাঁশির বাঁশরি আর হাতে রণদুর্য, আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ মিয়া ব্যথা বারিধি, আমি পঙ্কেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রী, বলবীর চির উন্নত মমসী, আমি সন্ন্যাসী সুরসৈনিক, আমি যুবরাজ মম রাজবেদ ম্লান দৈনিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারি কুর্নিশ, আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের শৃঙ্গার মহাহংকার, আমি পিনাকপানি প্রকৃতিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র শঙ্খ, আমি প্রণবনাথ প্রচণ্ড, আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবি রাহুগ্রাস, আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ ফণীর তরুণ, আমি বিধির তর্কহারী, আমি প্রভঞ্জনের উল্লাস, আমি বারিধির মহাবল্লল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল কুর্মীর হিন্দোল দোল, আমি বন্ধন হারা কুমারীর বেণী তরুণী নয়নে বর্ণী, আমি ষোড়শীর হৃদি সরসীজ প্রেম উদ্দাম, আমি ধন্যী, আমি উন্মনা মন উদাসী, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুদাস, আমি হুদাসীন, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকে, আমি অপমানিতের মরণ বেদনা বিদ্যালা প্রিয় লাঞ্ছিত বুকে গঠিতে, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবি, কিন্তু চুম বলে চলো কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারী, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকন চুরির কন কন, আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লী বালার আঁচল কাঁচলি নিচোর, আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনী গান গাওয়া, আমি আকুল নিধা পিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরুনির ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি তোরই আনন্দে ছুটে চলি এগিয়ে উন্মাদ, আমি উন্মাদ, আমি সমস্যা আমারই চিনি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ, আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্ব তরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন, ছুটি ঝড়ের মতন করতালি দিয়ে স্বর্গমত্ত করতলে, তাতে বর্রাক আর উচ্চ শ্রবা বাহন আমার হিম্মত হের সাহেকে চলে, আমি বসুদা বক্ষে আগ্নেয়াদ্রি বারব বহ্নি কালানল, আমি পাতালে মাতা লগ্নি পাঠার কলরোল কল কলাহল, আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প, ধরি বাসুকির ফণা জাগটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটি, আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়াছি বিশ্বমায়ের অঞ্চল, আমি আর পিয়াসের বাঁশরি মহাসিন্ধু তলা ঘুম ঘুম ঘুম, চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম, মম বাঁশরি তানি বাঁশরি, আমি শ্যামের হাতের বাঁশরি, আমি রুষে ওঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া, আমি সপ্ত নরক খাপিয়া দশক নিভে নিভে যাই কাঁপিয়া, আমি বিদ্রোহী বাহি নিখিল অখিল ব্যাপিয়া, আমি শ্রাবণ প্লাবন বন্যা, প্রভু ধরণীরে করি বরণিয়া, প্রভু বিপুল ধ্বংস ধন্যা, আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা, আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালখনি, আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি,
আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাকিয়া তাকিয়া মথিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মত্ত, আমি চিনেছি আমারে, আজিকে আমার খুলিয়া গিয়েছে সব বান। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার, আমি হল বলরাম স্কন্ধে, আমি উপারি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নব সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহীর অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীমরণ ভূমি রণিবে না, বিদ্রোহীর অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদান শোক্তা হানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন, আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন, আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নতশীল। এরপর স্বাধীনতা লাভের উদগ্র বাসনায় জায়গায় জায়গায় দেখা গেল প্রচন্ড বিক্ষোভ, শুরু হলো প্রবল আন্দোলন, সশস্ত্র সংগ্রাম, দেখা গেল সিপাহী বিদ্রোহ, লবণ সত্যাগ্রহ, অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, সবশেষে নৌ বিদ্রোহ। ক্ষিপ্ত জনগণের রোষে শিকার হলো ব্রিটিশ সাম্রাজ্য। ভারত মাতার অপমানের প্রতিবাদে সম্মুখ সমরে প্রাণ দিতে হয়েছিল নানা সাহেব, তাঁতিয়া টুপি, রানী লক্ষ্মীবাই প্রমুখ বীর সন্তানকে। স্বামীজির ভাব শিষ্য নেতাজি দেশমাতৃকার চরণে নিজেকে সঁপে দিলেন। তিনি ডাক দিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। कदम कदम बढ़ाएगा, खुशी के गीत गाएगा, ये जिंदगी है कौम की, तू कौम की लुटाएगा। कदम कदम बढ़ाएगा, खुशी के गीत गाएगा, ये जिंदगी है कौम की, तू कौम की लुटाएगा। कदम कदम बढ़ाएगा। সমানভাবে ভারতীয়দের ওপর ব্রিটিশদের অত্যাচার বেড়ে গেল শতগুণে। চলল নির্বিচারে গুলিবর্ষণ, শত শত ভারতীয় লুটিয়ে পড়ল ভারত মাতার চরণে। ভারত মায়ের কোল রক্তে হলো রাঙা,
ভারত মায়ের চরণে প্রাণ বিসর্জনের জন্য একে একে এগিয়ে এলেন। ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বিনয়, বাদল, দীনেশ, মাস্টারদা সূর্য সেন, কানাইলাল দত্ত, বারিন ঘোষ, অরবিন্দ ঘোষ, বটুকেশ্বর দত্ত প্রভৃতি। একমাত্র নিজের প্রাণ অবলম্বন করে তারা ঝাঁপিয়ে পড়েছিলেন ব্রিটিশদের ওপর। যদি তোরে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোরে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোরে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোরে ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি এ কথা না হয়, ওরে ওরে ও কথা কেউ কথা না কয়, যদি সবাই ডাকে মুখ ফিরায় সবাই করে ভয়, যদি সবাই ডাকে মুখ ফিরায় সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায়, ওরে ওরে ও বাবা সবাই ফিরে যায়, যদি কবর পথে যাওয়ার কালে কেউ ফিরে না যায়, যদি কবর পথে যাওয়ার কালে কেউ ফিরে না যায়, তবে পথের কাঁটা ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে, ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দলরে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি আলো না ধরে, ওরে ওরে ও বাবা আলো না ধরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধার রাতে দুয়ার দেয় ঘরে, তবে কথা নদে আপন বুকের পাথর জ্বালিয়ে দিয়ে একলা চলো রে, আপন বুকের পাথর জ্বালিয়ে দিয়ে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। ভারতের মুক্তিযুদ্ধে নারী শক্তি অবদান আরো স্মরণীয়। তৎকালীন ভারতীয় সমাজে সংকীর্ণ গণ্ডি পেরিয়ে নারীরাও অংশ নিয়েছিলেন। পুরুষদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারাও ঝাঁপিয়ে পড়েছিলেন স্বাধীনতা সংগ্রামে। সুভাষচন্দ্র বসু তার আজাদির বাহিনীতে নারীদের নিয়ে গঠন করেছিলেন একটি দল। ব্রিটিশ দানবদের প্রতিহত করার জন্য এইসব নারীরা হয়ে উঠেছিল দানব দলনী, হয়ে উঠেছিল রুদ্ররূপিণী মাতঙ্গিনী, ঝাঁসির রানী লক্ষ্মীবাঈ, প্রীতিলতা ওয়েবদার, কল্পনা দত্ত, দুগ্রীবালা দেবী, মাতঙ্গিনী হাজরা দেশ মাতার চরণে জীবন উৎসর্গ করলেন। লক্ষ্য একটাই, স্বাধীনতা। এবার তোরে মরা গানে ভাই এসেছে, জয় বাবুরি ভাষা তোরি, এবার তোরে মরা গানে ভাই এসেছে, জয় বাবুরি ভাষা তোরি, ওরে রে ওরে মাঝি কোথায় মাঝি প্রাণ বনে ভাই জাগ দে আজি, তোরা সবাই মিলে বৈঠালে রে, সবাই মিলে বৈঠালে রে, ফুলে ফেল সব
এবার তোরে মরা গানে বান এসেছে জয় মা বলে ধাঁচা তোরি কেমন করে হাটে বাঁধা দিন গেল রে মুখ দেখাবি কেমন করে ওরে দে খুলে দে পাল তুলে দে খুলে দে পাল তুলে দে যা হয় হবে বাজি করি এবার তোরে মরা গানে বান এসেছে জয় মা বলে ভাষা তোরি এবার তোরে মরা গানে বান এসেছে জয় মা বলে ভাষা তোরি শুধু বাংলায় নয়, সুদূর মহারাষ্ট্র ও পাঞ্জাব উত্তাল হয়ে ওঠে। মহারাষ্ট্রে বাসুদেব বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রথম গুপ্ত সমিতি গড়ে ওঠে। তিনি বিভিন্ন উপজাতি সম্প্রদায়ের মানুষদের নিয়ে এক সেনাবাহিনী গড়ে তোলেন। জনগণকে বৈপ্লবিক চেতনায় উদ্বুদ্ধ করার উদ্দেশ্যে বাল গঙ্গাধর তিলক গণপতি উৎসব ও শিবাজী উৎসবের সূচনা করেন। চাপেকর ভ্রাতৃদ্বয় বিনায়ক দামোদর সাভারকর, গণেশ সাভারকর, মদনলাল ধিংরা, আচার্য কৃপালুনি সশস্ত্র সংগ্রামে নেতৃত্ব দেন। পাঞ্জাবে নেতৃত্ব দেন পাঞ্জাব কেশরী লালা লাজপত রায়, লালা হার্দওয়াল, অজিত সিংহ, সুফিয়াম্বা প্রসাদ। ভারতবর্ষের বাইরেও ভারতের স্বাধীনতা সংগ্রামের উত্তপ্ত বাতাস বইতে থাকে। লন্ডনে প্রবাসী ভারতীয় শ্যামজি কৃষ্ণ বর্মা ইন্ডিয়ান হোমরুল সোসাইটি স্থাপন করে। ফ্রান্সে বিপ্লবী কর্মকাণ্ডের সূচনা করে মাদাম কামা। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, জার্মানি, আফগানিস্তান, আয়ারল্যান্ডেও ভারতীয় বিপ্লব আন্দোলনকে ছড়িয়ে দেওয়া হয়েছিল। আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্নগো, তোমাতে আমরা লুকিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্নগো, তোমাতে আমরা লুকিয়া
তো ভাবনা করি না চিন্তা হৃদয়ে রানী তো ভয়ের দেশ ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন তোমাতে আমরা দুনিয়া ধন্য হয়েছি ধন্য হয়েছি ধন্য হয়েছি। এর অনেক পূর্বেই স্বাধীনতার পটভূমি তৈরিতে ভারতবাসীর জন্য শিক্ষা প্রসারে এগিয়ে এসেছিলেন গুরুদাস বন্দ্যোপাধ্যায়, স্যার আশুতোষ মুখোপাধ্যায়, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বেথুন, দীনজীব প্রমুখ। ধর্মীয় ও সামাজিক আন্দোলনে এগিয়ে এসেছিলেন কেশবচন্দ্র সেন, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, দয়ানন্দ সরস্বতী, রামকৃষ্ণ পরমহংসদেব প্রমুখ। ঈশ্বরচন্দ্র গুপ্ত, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, মধুসূদন দত্ত, ভূদেব মুখোপাধ্যায়, অক্ষয় কুমার দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রভৃতি লেখনী স্বাধীনতা আন্দোলনের বীজ বপন করে থাকে। স্বামী বিবেকানন্দের জীবন ও বাণী ভারতের নবজাগ্রত জাতীয়তাবাদের উপর গভীর প্রভাব ফেলেছিল, ঘটিয়েছিল নারী শক্তির উত্থান। স্বামীজির বাণী যুবকদের মধ্যে স্বাধীনতার আগুন জ্বালিয়েছিল। তিনি বলেছিলেন, হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তোমার উপাস্য উমানা, সর্বত্যাগী শঙ্কর। ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। ভুলিও না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র। ভুলিও না নিজ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর তোমার রক্ত, তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বলো, মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। তুমিও পাটিমাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ। ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুসজ্জা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিন রাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও। মা, আমার দুর্বলতা, কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। উঠো ভারত লক্ষ্মী, উঠো আদি জগৎ জগৎ। তোমার অভয়
উদিত পুঞ্জে দেশ হিংসা করে চূর্ণ তর পূরিত বেহুয়নি পুঞ্জে দৌড়িত করি বাবু পুঞ্জে তব তুঞ্জে কোন বিমল কর ভারত পুণ্যে জননী গো তব পদে ভক্তি দেব নব আশা দেব নব শক্তি একই সূত্রে কর বন্ধনবান ত্রিশতি কোটি দেশবাসী জননী গো তব পদে ভক্তি দেব নব আশা দেব নব শক্তি একই সূত্রে কর বন্ধনবান ত্রিশতি কোটি দেশবাসী জনে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডব দাহন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, স্বাধীনা বিবির কপাল ভাঙলো, চিঠির সিঁদুর মুছে গেল হরিরাশি। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাইয়ের রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিগলেস রাইফেল আর মেশিন গান কই ফোটালো যত্র তত্র। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের ঘরগ্রাম। তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাক্য ভিটার ভগ্ন স্তূপে দাঁড়িয়ে এক টানা আর্তনাদ করলো একটা কুকুর। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের ওপর। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডব দাহন। স্বাধীনতা তোমার জন্যে থুরথুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলি, বাতাসে নড়ছে চুল। স্বাধীনতা তোমার জন্যে মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছেন নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরে। স্বাধীনতা তোমার জন্যে হাটদিশার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে ধরে বসে আছে পথের ধারে। তোমার জন্যে সগির আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক, কেষ্টদাস জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা, মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী বলে যে নৌকা চালায় উদ্দাম ঝড়ে, রুস্তম শেখ ঢাকার রিকশাওয়ালা যার ফুসফু যেমন পোকার দখলে, আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটা নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য স্বাধীনতা। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনিত তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিগবে দিক এই বাংলায়। তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা। অবশেষে ভারতবর্ষ পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয় 1947 সালের 15ই আগস্ট এক শুভ দিনে। কিন্তু তার গায়ে চড়ল দেশভাগের বিষময় খত। ইতিহাসের পাতায় বড় বড় করে হেডিং করে নিল মহাত্মা গান্ধী, মোহাম্মদ আলী জিন্না, জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল। কিন্তু জানা গেল না ব্রিটিশদের রক্তচক্ষু সম্মুখে দাঁড়িয়ে যিনি বলতে সাহস করেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। হ্যাঁ, বীর সুভাষ চন্দ্র বোসের অন্তর্ধান রহস্য আজও উদ্ঘাটন হলো না। আজ আমরা স্মরণ করব ভারত মাতার সেই সব বীর সন্তানদের যাদের ইতিহাস হয়তো স্থান দেয়নি। আজ তাই বলতে চাই, হে আমার দেশবাসী, আমি নতমস্তকে শ্রদ্ধা জানাতে চাই সেই দিনের সেই ভয় ডরহীন যুবক ক্ষুদিরাম বসুকে, যে নির্দ্বিধায় ফাঁসির দড়ি গলায় পড়ে এক মুখ অকৃত্রিম হাসিতে
ফাঁসির মঞ্চে গেয়েছিল ভারত মাতার বন্দনাকৃতি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। মনে পড়ে গান্ধীপুরীর অদম্য জেদের কথা? পুলিশের গুলিতে বুক পেতে দিয়ে মাটিতে লুটিয়ে পড়ে শক্ত হাতে উঁচিয়ে রাখে তিরঙ্গা পতাকা, মুখে উচ্চারিত হয় বন্দে মাতরম ধ্বনি। মাস্টারদা সূর্য সেনের চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, কিংবা বিনয় বাদল দীনেশের সেই আত্মবলিদান তোমরা কি ভুলে গেছো? তোমরা কি ভুলে গেছো সেই রবীন্দ্রনাথকে, যিনি নির্দ্বিধায় নাইট উপাধি ত্যাগ করেন, যিনি বাংলা বিভক্ত করতে দেননি, যিনি একে অপরের হাতে রাখি বাঁধার মধ্য দিয়ে মানবতা ও সৌভ্রাতৃত্বকে বজায় রাখার দায়িত্ব নিজের কাঁধে নিয়েছিলেন? তোমরা কি ভুলে গেছো রাজেন্দ্রনাথ লাহিড়ীর কথা, যিনি মৃত্যু অবশ্যম্ভাবী জেনেও দৃঢ়তার সঙ্গে বলতে পেরেছিলেন, পুনর্জন্মে বিশ্বাস করি, পরের জন্মে দেশ স্বাধীন করবই করব। তোমরা কি ভুলে গেছো বিপ্লবী তৈলক্যনাথ চক্রবর্তীর কথা, যিনি জীবনের মূল্যবান 30টি বছর কারাগারের অন্ধকার কুটিরে কাটিয়ে দিলেন, শত অত্যাচার সহ্য করেও শুধুমাত্র স্বাধীন ভারতের কথা ভেবে? বলো, তুমি কি ভুলে যাবে এই সব আত্মত্যাগ? তুমি কি ভুলে যাবে কমলা দেবী চট্টোপাধ্যায়ের আত্মত্যাগ, যিনি ব্রিটিশদের হাতে গ্রেপ্তার হওয়া প্রথম ভারতীয় মহিলা? আমরা কি শুধু মেতে উঠব ভারতীয় জাতীয় পতাকা উত্তোলনে আর দু একটি প্রদীপ প্রজ্বলনে? আমরা কি শুধু মেতে উঠব তেরঙ্গা পতাকার নিচে দাঁড়িয়ে 52 সেকেন্ডের জাতীয় সঙ্গীতে? আমরা কি শুধু মেতে উঠব জাতীয় পতাকার নির্বোধ প্রদর্শনে আর কর্ণবিদারক চাকচিক্যময় গালভরা বক্তব্যে? এটাই কি শুধু স্বাধীনতা? কবির ভাষায়, আমাকে তবে বুঝাইন দে স্বাধীনতা কি? বছর বছর আমি দিন গুনেছি, নিজের গতর ছাচে কালি করেছি, তবু পেটের খোলা জুবাতে লড়েছি। আমাকে বুঝাইন দে স্বাধীনতা কি? পতাকাটা কেনে তুরা উড়াই চলিস? বড় বড় গুলি গেলা কেনাই বলিস? লাল নীল কানিটাকে পাড়ে আনে দে, জাড়ে ধুকা ছালাইটাকে জামা করে দে। আমাকে বুঝাইন দে স্বাধীনতা কি? তোদের গুলির চটে মোরা দিয়ে যাই ঘর, মদ মারে ভাঙে ফেলিলি জেদের জোট, ঝগড়া হাপড় হয়ে দিন কাটাইছি। আমাকে বুঝাইন দে স্বাধীনতা কি? আমার কুড়ার ছালে খেনে নাই খড়, আমার দেয়াল ফাটে হয়েছে হাঙর, বলে দে কোথায় আমি মুড় গুজে রাখি। আমাকে বুঝাইন দে স্বাধীনতা কি? আমার ছালের পেটে খেনে নেই ক, উদবাইরার পরে ঘুরে ড ড। এমন স্বাধীন তবে কেনে হয়েছি? আমাকে বুঝাইন দে স্বাধীনতা কি? আমার বউয়ের গায়ে কেনে নাই কানি, টক দুটেনার গায়ে কেনে টানাটানি, তবে কি ভূতের বেকার খাটে মরেছি? আমাকে বুঝাইন দে স্বাধীনতা কি? ন্যাংটা ছেলের পাল আজ খোলা হয়ে দহর ডালার মাঝে কাঁদে শুয়ে শুয়ে ডাট পুরু ছিলা গুলো কালে খাইয়াছি। আমাকে বুঝাইন দে স্বাধীনতা কি? মা গো, ভাবনা কেন? আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রুরে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন? আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রুরে অস্ত্র হাতে ধরতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন? আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না।
জানবো না, আমরা পরাজয় মানবো না, দুর্বলতায় বাঁচতে শুধুই জানবো না, আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি, মা গো ভাবনা কেন? আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরে ঘরে রইব না, আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরে ঘরে রইব না, আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি, মা গো ভাবনা কেন? আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি, মা গো ভাবনা কেন? মা গো ভাবনা কেন? মা গো ভাবনা কেন? সমস্ত নৈতিক মূল্যবোধ বিলুপ্ত হয়ে যাবে, ধর্মের প্রতি সমস্ত মধুর সহানুভূতির ভাব চলে যাবে, সব রকম আদর্শ বোধ নষ্ট হয়ে যাবে। এ কখনোই হতে পারে না। সহিষ্ণুতার শক্তি কর্মশক্তির চেয়ে লক্ষ গুণে বড়, প্রেমের শক্তি ঘৃণার শক্তির চেয়ে অনন্ত গুণে বেশি। সুদীর্ঘ রজনী প্রভাত প্রায়, মহা দুঃখ অবসান প্রায়, মহানিদ্রায় নিদ্রিত সব জাগ্রত প্রায়। আমাদের মাতৃভূমি জাগছেন, গভীর নিদ্রা পরিত্যাগ করে আমাদের মাতৃভূমি জেগে উঠছেন, আর কেউই তাকে বাধা দিতে পারবে না। কোন বহিঃশক্তি আর একে দমন করে রাখতে পারবে না। আসছে যে ভারত, ফিউচার ইন্ডিয়া অ্যানসিয়েন্ট ইন্ডিয়ার অপেক্ষা অনেক বড় হবে। ভারত আবার উঠবে, জড়ের শক্তিতে নয়, চৈতন্যের শক্তিতে। বিনাশের বিজয় পতাকা নিয়ে নয়, শান্তি ও প্রেমের পতাকা নিয়ে। সন্ন্যাসীর গৈরিক বেশ সহায়ে, অর্থের শক্তিতে নয়, ভিক্ষা পাত্রের শক্তিতে। Help and not fight, assimilation and not destruction, harmony and peace and not dissension. আমাদের সামনে এই মহান আদর্শ রাখা আছে, আমাদের প্রত্যেকেই এর জন্য প্রস্তুত হতে হবে, জীবন পণ করতে হবে। এই আমাদের স্বপ্ন। सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हमारा सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हम बुलबुले इसकी ये गुलसितां हमारा, हमारा सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हमारा सारे जहां से अच्छा। पर्वत की सबसे ऊंचा सारा आसमां, पर्वत की सबसे ऊंचा सारा आसमां, वो संतरी हमारा, वो बादशाह हमारा, हमारा सारे
पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंग বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধিত রঙ্গ